সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আপনারা আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতোই আমার ইউটিউবের স্বাস্থ্যকথন চ্যানেলে নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ নিয়ে আমি ডাক্তার দেলোয়ার হোসেন আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। শুরুতেই আপনাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। আজকে আপনাদের সামনে আরেকটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, শুরুতে আপনাদের কাছে অনুরোধ থাকবে, দয়া করে আমার ভিডিওটা টেনে দেখবেন না, পুরো ভিডিও দেখবেন। আশা করি আপনাদের কিছুটা উপকার হবে। তো বন্ধুরা, আজকের আলোচনার বিষয় ঘুমের মধ্যে দাঁত কাটা বা ঘুমের মধ্যে দাঁত কামড়ানো, যাকে মেডিকেলের ভাষায় ব্রুক্সিজম বলা হয়। তো বন্ধুরা, অনেকের ঘুমের মধ্যে দাঁত কাটার অভ্যাস থেকে থাকে। আবার অনেক সময় দেখা গেছে বাচ্চারা যখন ঘুমের মধ্যে দাঁত কামড়ায় বা দাঁত কাটে, তখন অভিভাবকরা চিকিৎসকের কাছে গিয়ে বলে থাকেন যে বাচ্চার পেটে কৃমি হয়েছে, এবং অনেক অভিভাবকরা ডাক্তারের পরামর্শ ছাড়াই বাচ্চাকে কৃমির ওষুধ সেবন করিয়ে দিয়ে থাকেন। এক্ষেত্রে বলে থাকি, ঘুমের মধ্যে দাঁত কাটার সাথে কৃমির তেমন কোনো সম্পর্ক নেই। তারপরেও আমরা অনেকটা হাইজিন মেনটেন করে চলে না, আমাদের পার্সোনাল হাইজিন অত বেশি ভালো না, বিদায় আমাদের কৃমির সমস্যা হতেই পারেই। তো এই ঘুমের মধ্যে দাঁত কাটার বিষয়টা যদি সামান্য হয়ে থাকে তাহলে তেমন কোনো সমস্যা হয় না, কিন্তু যদি এই সমস্যাটা অনবরত এবং মাত্রাতিরিক্ত হয়ে থাকে তাহলে এই সমস্যা থেকে সোয়ালের সমস্যা, মাথা ব্যথা, দাঁতের ক্ষয় এবং অন্যান্য সমস্যা দেখা দিতে পারে। তো বন্ধুরা, আসুন জেনে নিই ঘুমের মধ্যে দাঁত কাটার বা দাঁত কামড়ানোর লক্ষণ কি কি। 1. অনবরত দাঁতের ঘর্ষণের কারণে ফাঁসে ঘুমিয়ে থাকা ব্যক্তিটিও ঘুম থেকে জেগে যেতে পারে। দাঁতের উপরিভাগ ক্ষয় হয়ে সমান হয়ে যায়, দাঁতের এনামেল নষ্ট হয়ে যায়, দাঁতের সংবেদনশীলতা বেড়ে যায়। দাঁতের সংবেদনশীলতা বেড়ে যাওয়ার কারণে অনেক সময় দেখা গেছে যে খুব ব্যথা হয়, সোয়ালে ব্যথা এবং সোয়ালের মাংস বেশি শক্ত হয়ে যায়। অনেক সময় কানে ব্যথা করে, সকালে ঘুম থেকে উঠলে হালকা মাথা ব্যথা করে এবং মুখে ব্যথা হতে পারে। এই হলো ঘুমের মধ্যে দাঁত কাটার লক্ষণসমূহ। তা আসুন এখন জেনে নিই ঘুমের মধ্যে দাঁত কাটার কারণ কি কি। দেখা গেছে অনেক সময় কারণগুলোর মধ্যে 1 নম্বরে হলো প্রাপ্তবয়স্কদের দেখা গেছে উপরের সোয়াল এবং নিচের সোয়ালের অবস্থান সমান না হওয়ার কারণে এই সমস্যা দেখা দিতে। এরপরে 2 নম্বরে আছে কারণগুলোর মধ্যে দুশ্চিন্তা, মানসিক চাপ এবং ভীতি, অবদমিত রাগ ও হতাশা, অতি প্রতিযোগিতামূলক মনোভাব, আক্রমণাত্মক মনোভাব এবং অতি চঞ্চল লোকদের ক্ষেত্রে এই সমস্যা বেশি হয়ে থাকে। শিশুদের ক্ষেত্রে দেখা গেছে 5 থেকে 6 বছর বয়সের দিকে এই সমস্যা দেখা দেয় এবং এর সাথে গ্রোথ এবং ডেভেলপমেন্টের সমস্যাটা সম্পৃক্ত থাকতে পারে। দাঁত এবং কানের ব্যথা থেকে দাঁত কাটার সমস্যা দেখা দিতে পারে। শতকরা 30% শিশুদের ক্ষেত্রেই দেখা গেছে 5 থেকে 6 বছরের মধ্যে এই দাঁত কাটার সমস্যা দেখা দেয় এবং 10 বছরের মধ্যেই এটা ভালো হয়ে যায়। অনেক সময় জার্ড, এটা একটা গ্যাসের সমস্যা, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল রিফ্লাক্স ডিজিজের কারণে দাঁত কাটার সমস্যা হতে পারে। পার্কিনসন ডিজিজের জটিলতা থেকে এই সমস্যা হতে পারে। পার্কিনসন ডিজিজটা হলো, অনেক সময় দেখবেন যে অনেকের হাত এরকম কাঁপতে থাকে, এটা পার্কিনসন ডিজিজ। এটা জটিলতা থেকেও এই দাঁত কাটার সমস্যা হতে পারে। তারপরে দেখা গেছে ক্যাফেইন, টোবাকো, হিরোইন এবং ইয়াবা সেবনের কারণে, এসব নেশা দ্রব্য গ্রহণের কারণে দাঁত কাটার সমস্যা হতে পারে। তো বন্ধুরা, আমরা এতক্ষণ জানলাম দাঁত কাটা কি, দাঁত কাটা কেন হয় এবং দাঁত কাটার লক্ষণসমূহ। এখন ইনশাল্লাহ আপনাদের সাথে আলোচনা করব ব্রুক্সিজম বা ঘুমের মধ্যে দাঁত কাটার চিকিৎসা নিয়ে। চিকিৎসা অনেক শিশুদের ক্ষেত্রে দেখা গেছে 5 থেকে 6 বছরের মধ্যে দাঁত কাটার সমস্যা দেখা দেয় এবং 10 বছরের মধ্যে এই সমস্যাটা ভালো হয়ে যায়। কিন্তু যদি অন্য কোনো জটিলতা বা সমস্যা থাকে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। সবার জন্যই অতিরিক্ত মানসিক চাপ এবং দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে। নেশা জাতীয় দ্রব্য এবং দ্রব্যাদি সেবন বা গ্রহণ থেকে অবশ্যই দূরে থাকতে হবে। রাতে ঘুমাতে যাওয়ার আগে যদি প্রস্রাবের বেগ থাকে তাহলে অবশ্যই প্রস্রাব করে ঘুমাতে হবে। কিছু কিছু ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করার প্রয়োজনীয়তা দেখা দিতে পারে, সেটা অবশ্যই ডাক্তারের পরামর্শ মতে।
রোগীর অবস্থা ভেদে মানসিক চাপ মুক্ত করার জন্য অনেক সময় দেখা গেছে বিষণ্ণতা নাশক অথবা ঘুমের ওষুধ সেবন করার প্রয়োজন হতে পারে। তবে একটি জিনিস মনে রাখবেন, রোগের লক্ষণ যদিও একই হয়ে থাকে কিন্তু প্রত্যেক রোগীর ক্ষেত্রে একই রকম ওষুধ প্রয়োজন হয় না। বিভিন্ন রোগীর ক্ষেত্রে বিভিন্ন রকম ওষুধ প্রয়োজন হয়ে থাকে যদিও রোগের লক্ষণ একই। তাই চিকিৎসার ক্ষেত্রে কোনো অবস্থাতেই ডাক্তারের পরামর্শ ব্যতীত কোনো ওষুধ গ্রহণ করবেন না এবং নিজ থেকে দোকান থেকে কিনে কোনো ওষুধ খাবেন না। এটাই আপনাদের কাছে আজকের আলোচনার বিষয়বস্তু ছিল। ঘুমের মধ্যে দাঁত কাটা কি, ঘুমের মধ্যে দাঁত কাটার কারণ, দাঁত কাটার লক্ষণসমূহ এবং ঘুমের মধ্যে দাঁত কাটার সমস্যা দেখা দিলে আপনারা কি করবেন, এগুলো নিয়ে আপনাদের সামনে ইনশাল্লাহ আলোচনা করলাম। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আমার ভিডিও আমি প্রত্যেক দিনে আপনাদের সামনে আমার চ্যানেলে এক একটা করে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আপনাদের যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে, এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার কথাগুলো যদি আপনাদের মনে করেন যে আপনাদের প্রয়োজনীয় কথা বলেছি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলের স্বাস্থ্য বিষয়ক ভিডিওর পরবর্তী নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ পাক যেন আপনাদেরকে সুস্থ রাখে। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন ইনশাআল্লাহ। আমি পরবর্তীতে আবারও নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত শুভ বিদায়। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।